আমাদের এ দেশে অনেক কাজের কোনো শেষ নাই। ভুট্টা তোলার লাগে, গরুর ঘাস ওঠার লাগে, তারপরে গাছপালা দেখা লাগে, সব কিছু এমন কোনো কাজ নাই যে করা লাগে না। কি কি প্রয়োজন আপনার একজন নারী হিসেবে, কি বলবেন? আমরা নারী হিসাবে একটা হাসপাতালের দরকার। আমরা অসুস্থ হলে চর এলাকায় কোনো জায়গার মতো যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। ডাক্তারখানার দরকার আমার এই চর এলাকা। বাচ্চা কাচ্চা কয়জন আপনার? আল্লাহর মাল আপনি করে দোহাই, দুটো ছেলে একটা মেয়ে। আমি শুনলাম যে আপনাদের সমবায় সমিতির মাধ্যমে ইতিমধ্যেই একটা কার্যাবলী হাতে নেওয়া হয়েছে যে আপনারা যাতে শস্যগুলা সংরক্ষণ করতে পারেন আর একটা স্টোরেজ যেন তৈরি করা যায় এরকম একটা ব্যবস্থা নিচ্ছে। আচ্ছা, এটা হইলে আপনার খুব উপকার হয়। আর এই যে পানিটা কি এখন কলসি কলসি দিয়ে নিয়ে যেতে হইতেছে নাকি? কলসি কলসি নিয়ে যাইতে, তাও তো অথবা পানিতে উঠেই না। খাবার পানিও সমস্যা? খাবার পানি তো সমস্যা বেশি হয়ে গেছে। তারপর তো খেত কলাই দিমু কি দেয়া, সেই পানি তো নাই।